তো আমরা আজকে দেখব যে এই প্রসেসরটা আমরা আজকে কম্পিউটারে লাগাবো এবং কিভাবে এটি লাগাবো। আমরা এটি হচ্ছে এইভাবে লাগিয়ে নিলাম। এটি আপনি ভুলভাবে যতভাবে লাগানোর চেষ্টা করেন লাগাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি সঠিকভাবে এটিকে না বসান। তো আমরা এটিকে বসিয়ে নিয়েছি, ঢাকনাটা লাগিয়ে দিলাম, এটাকে চাপ দিয়ে এটা নিচে দিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা এটাকে বসাবো। এরকম চতুর্পাশে শব্দ হবে, তারপর হচ্ছে আপনারা এটাকে এভাবে একটু নাড়িয়ে দেখবেন যে ঠিকমতো বসছে কি না। ঠিকমতো বসলে এরকম এটা অনেক স্ট্রং মনে হবে, অনেক শক্ত মনে হবে। তো আমাদের এটা বসে গেছে আমাদের কাছে মনে হয়। হ্যাঁ, রাইট। তো আমরা হচ্ছে এখন আমাদের এটা হয়ে গেছে।